অনলাইন জগতের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রিন্স শিমুল এগ্রো। এখানে আপনারা যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চা বিক্রয় করা হবে। এর পাশাপাশি প্রত্যেক সপ্তাহে 2 দিন করে বাচ্চা ওঠে। যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল জাপানি জাতের একেবারে অরিজিনাল সাদা জাতের কোয়েল পাখি পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নম্বর 017392299742। আমাদের ঠিকানা বগুড়া কাহালু গ্রাইল। আপনারা যোগাযোগ করবেন কিংবা আমার এখানে এসে বাচ্চা দেখে শুনে তারপর ক্রয় করবেন। ধন্যবাদ।